আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। গত হাটে কেমন হয়েছে বেচাকেনা? আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকেও যাতে ভালো হয় এই শুভকামনা রইল সকাল সকাল আপনার জন্য। কি কি নিয়ে আসছেন আজকে আরিফ ভাই? আজকে ভাই কোকাটেল নিয়ে আসছি, বাজার নিয়ে আসছি। কোকাটেল তো কিছু ইয়ের মধ্যে পালের মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, পাল জোড়া কত পড়বে? এগুলো সব ফিমেল ভাই। সব ফিমেল? সব ফিমেল। কত করে রাখবেন? এগুলো পার পিস হচ্ছে আপনার 2800 টাকা। 2800। এটা সেটা পাল হোক আর নরমাল লুটিনো যেটাই নি মাশাআল্লাহ কমে দিয়ে দিচ্ছে 2800। আপনি যেটাই নিন। একটা ঘুঘু আছে, এটা ভাই একটা মেল ঘুঘু 300 টাকা চাওয়া হচ্ছে। 300 টাকা চাওয়া দাম। আর এই লাভবাটের জোড়াটা এটা পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। 5000। আপনি চাইলে জন্য 4500। 4500 300। এটা কি সেই জঙ্গলে বেরিয়ে? এটা আচ্ছা, জঙ্গলে বেরিয়ে লাভবাট পাখি। এটা পড়বে একদম ফিক্সড প্রাইস 4500। আমার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় মোচাজেন পেজ আর এটা হচ্ছে কম রাখে মাশাআল্লাহ। তো এছাড়া নিচে এই বাজিকার গুলো কত পড়বে? লুটিনগুলো ভাই আপনার 1000 টাকা করে। লুটিনে 1000। আর এখানে দুই পেয়ার রেনবো আছে, ওগুলো 1000 করে। আর বাকি সব হচ্ছে 600 টাকা। রেনবো 1000, বাদ বাকি 600 টাকা। কমাই দিন 550। মাশাআল্লাহ 550। এখানে হোয়াইট ফেস অনেকগুলো আছে আরিফ ভাই। এগুলো আপনার চ্যানেলের জন্য 3500 টাকা জোড়া। 3500 জোড়া। এখানে হোয়াইট ফেস আছে, একটা চিনামনও আছে ওই পাশে। হোয়াইট ফেস চিনামন ওই এটা মিলাই নিলে 3500। যে যেভাবে মিলাই নেন এখানে জোড়া পড়বে 3500। আর এখানে আরো কিছু লটিনো দেখতে পাচ্ছি যেটা পালের মধ্যে। সবগুলো মেল। এই পাশে সবগুলো ফিমেল আর এই পাশে সবগুলো মেল। তাহলে এই মেল আর ফিমেল জোড়া মিলাই নিলে কত পড়তেছে? আপনার চ্যানেলের জন্য 5500। 5500 জোড়া মিলাই কিনে দিতে চাইলে 5500 পড়বে। এইখানে একটা ওই যে আপনার এলবিনো পাইটের মধ্যে আছে, সেম একই দাম। আবার ওই যে একটা রিং আছে, এই লাভবারটা আপনার 6000 টাকা। 6000। ছেলে না মেয়ে? এটা বাচ্চা। বাচ্চা মাশাআল্লাহ। এখনো এটা ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না। এখানে উপরে অনেকগুলো কোন দেখতে পাচ্ছি। এটা আবার রেড ফ্যাক্টর আছে, যেটা গ্রিন চিক আছে, রেড ফ্যাক্টর, পাইনাপল আছে। এটা গ্রিন চিক এই দুটোই জোড়া। হ্যাঁ, গ্রিন চিক জোড়া। এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য মাত্র 8500 টাকা। 8500 রানিং পেয়ার 8500 পেয়ে যাচ্ছেন আরিফের কাছ থেকে। আর এই পাইনাপলের সাথে আর এই নরমাল গ্রিন চিক যেটা, এটা পড়বে আপনার চ্যানেলের জন্য 6500 কমে দিচ্ছে, একদম অনেক কমে দিচ্ছে আরিফ ভাই কোন পাখি আমার চ্যানেলের জন্য। আর এবার নিচে সান অনেকগুলো সান দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এইগুলা তিনটা আছে বেবি। তিনটা বেবি। একটা হচ্ছে ফুল টেম। আচ্ছা, একটা ফুল টেম। ওইটা হচ্ছে ফুল টেম, যেটা মল্টিং চলছে। আচ্ছা, মল্টিং কোনটা চলতেছে? জামির মতো দেখা যাচ্ছে। এটা এটা হলুদ পশম বেরোচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছে। এটা পড়বে হচ্ছে ফুল টেম। এটা আপনার চ্যানেলের জন্য 14000 টাকা। 14000 মাশাআল্লাহ। আর এই পাশে এগুলো? আর এগুলো আপনার চ্যানেলের জন্য 14000 টাকা পার পিস। 14000 পার পিস। এখানে একটা বিষয় আছে ভাই, এটা কিন্তু ডিএনএ করা মেল। এইটা নিচে এটা? সেটা হচ্ছে মল্টিং হচ্ছে ডিএনএ করা। এটা ডিএনএ করা? ডিএনএ করা। আচ্ছা, ডিএনএ করা মেল। তাহলে রানিং পেয়ার একটা আছে আপনার চ্যানেলের জন্য 50000। এটা এটা পেয়ার। এই পাশেরটা আর এই পাশের এটা ডিএনএ করা। এটা ডিএনএ করা রানিং পেয়ার। এই যে যেটা দেখাচ্ছি ক্যামেরাতে এটা এবং হচ্ছে এইটা। এটা যদি কেউ নিতে চায় ডিএনএ করা 50000 টাকা পড়বে, তাই তো? ধন্যবাদ অনেক। আপনি নাম্বারটা বলে দেন, লোকেশনটা বলে দেন। 01717 51 32 52 নারায়ণগঞ্জ ফতুল্লা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে কি কিনে আসছেন আমাদের জন্য আনিস ভাই? এখানে জাবা আছে, এই পাশ থেকে জাবা আছে, লটিনো এলবিনো আছে, আরো অনেকগুলো অনেক বড় অনেক সিরিয়াল। এই পাশ থেকে চলে যায় জাবা। সাদাগুলো কত পড়বে? 1500 টাকা জোড়া। আর ওই যে মাথায় একটু মল্টিং চলতেছে না? নরে মারছে না মাদিগুলো। এখানে একটা সিলভারের জোড়া আছে, 2500 চাওয়া দাম, 2000 ফাইনাল প্রাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার লটিনাগুলো কত করবে? এটা আপনার 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। এই পাশে এই ক্রিমিনো যেটা কালার দেখতে পাচ্ছেন এটা 1500 টাকা। আর সাদাগুলো এলবিনো? 1000 জোড়া। এগুলো কি রানিং আনিস ভাই? সবগুলোই রানিং। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই রানিং। আর এই উপর থেকে আসে, এখানে এত বাজিকে নিয়ে আসেন আপনি হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসে আনিস ভাই। যখন যেভাবে পছন্দ আইসে দেখে। ওই যে আরো আছে, এটি চলে গেছে ভাই। ও এটি বিক্রি হয়ে গেছে, তারপরে এত রয়ে গেছে আপনার। মাশাআল্লাহ। দেখেন আনিস ভাই হচ্ছে মিরপুরে 1 নম্বর পাখির হাটে সবচেয়ে বেশি বাজিকের পাখির কালেকশন নিয়ে আসে এবং পাইকারি এবং খুচরা দুইভাবে হচ্ছে আনিস ভাই পাখি বিক্রি করে থাকে। এখান থেকে যে যেটাই নেই জোড়া কত পড়বে?
এখান থেকে দামটা আছে 700 টাকা। 700 টাকা, যে কোনো কালার বাইছে নেবে, যে কোনো কালার বেছে নেবেন 700 টাকা জোড়া। হ্যাঁ। আর হয়তো বেশি করে নিলে একটু কম করে পাইকারি রেট একটা দিয়ে দিবেন, ফোন করলে আপনি বলে দিবেন পাইকারি রেটটা। আর নিচের গুলো একই সেম রানিং অ্যাডাল্ট। আর এই পাশের এই যে এগুলো দেখতে পাচ্ছি 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া, খুচরা আর পাইকারি তো আলোচনা হবে। খুচরা পাইকারি আলোচনা সাপেক্ষে, কিন্তু চাওয়া দাম হচ্ছে 400 টাকা জোড়া। মাশাআল্লাহ কমে গেছে। এবার লটিনেও তো চলে আসি, কোকাটেল লটিনও এখানে রানিং আছে ভাই। রানিং, রানিং আছে, রানিং গুলো কত পড়বে? এই পাখিটা রানিং। হ্যাঁ এটা রানিং বোঝাই যাচ্ছে, পাখিটা রানিং, বাচ্চা করা। এটা শেপ দেখেই বোঝা যাচ্ছে রানিং। রানিং গুলো দেখলে বুঝতে পারবে যে লটিনো পাল একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও রানিং। এই রানিং গুলো কত পড়বে? রানিং গুলো 1000 টাকা, 7.5 টাকা দাও। 7.5, নিউগুলো 5.5, নিউ অ্যাডাল যেগুলো 5.5। আর যেগুলো আপনার ওই যে রানিং, ওই যে ক্যামেরায় দেখা যাচ্ছে এইখানে একটা রানিং, এটা দেখা যাচ্ছে, এগুলা 7, 7.5-এর মধ্যে পাওয়া যাবে আশা করতেছি। মাশাআল্লাহ। আর এই পাশে চলে আসি, এখানে আচ্ছা এই পাশে আরেকজনের এই ছিল না, তারপরে তো মাশাআল্লাহ অনেক কালেকশন, আপনি বিক্রিও করে ফেলছেন অনেকগুলো, যেটা দেখাইলেন ওই পাশে। তো আপনার নাম্বারটা বলে দেন আনিস ভাই। 0175732321826, লোকেশন মিরপুর 1 নম্বর পাখিরহাট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বিশাল কালেকশন নিয়ে আসছেন, আমার তো ক্যামেরায় ধরতেছে না, মানে এত কালেকশন। শান ভাইয়ের আজকে প্রচুর কালেকশন, বিভিন্ন রকমের পাখি পাবেন এখানে। কোকাটেল আছে, আর এখানে দেখতে পাচ্ছি লং টেল আছে, ফিন্স আছে, জাবা আছে, গোল্ডিয়ান আছে, এছাড়া বাজরিকার আছে, আবার এখানে সানকোনোর একটা জোড়াও আছে। আমরা এক পাশ থেকে শুরু করি শান ভাই, আমরা এই পাশ থেকে শুরু করি, ছোট পাখি দিয়ে শুরু করি। এখানে আউল আছে না, অনেকগুলো আউল আছে, আউল এবং স্টার। আউলটা কত পড়বে জোড়া? 1500 টাকা একদম ধামাকা প্রাইস দিয়ে। 1500 ফিক্স প্রাইস, একদম অ্যাডাল, একদম একদম। মাশাআল্লাহ। আর এই স্টারটা কত পড়বে? 1600 টাকা। 1600 ফাইনাল প্রাইস। ফাইনাল এখন একটু কমানো যাবে কিছু, আমি ধামাকা অফার দিব। ধামাকা অফার তাহলে 1500 টাকা। 1500 টাকা স্টার ধামাকা অফার, মাশাআল্লাহ। আর ওই যেখানে ফিন্স দেখতে পাচ্ছি, ওই যে ইসাবেল বলে না, ইসাবেল গুলো কত পড়বে? ইসাবেলগুলো ভাইয়া বিক্রি করতেছি তো 800। আপনার চ্যানেল দেখে যদি কোনো ভাই আসে জি, তাহলে তাকে 600 টাকায় 600 টাকা ইসাবেল রানিং জোড়া। মাশাআল্লাহ ধামাকা দিয়েই যাচ্ছে শাওন ভাই। গোল্ডিয়ানেও তো ধামাকা থাকবে, গোল্ডিয়ানেও ধামাকা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি নাইস কালেকশন নিয়ে আসছে আজকে শাওন ভাই। গোল্ডিয়ান আপনি একটু আমাকে ইয়েলো গুলোর দাম বলে দেন, একদম লাস্ট ধামাকা অফার, ধামাকা অনলি 2700 টাকা। এই যে ভিডিও কিন্তু হচ্ছে, হ্যাঁ অবশ্যই অনলি 2700 টাকা। গোল্ডিয়ান এই দামে কেউ দিচ্ছে না, শাওন ভাই দিচ্ছে 2700 টাকা। আর এই গ্রিনের, হ্যাঁ অনলি ধামাকা অফার, ধামাকা 2300 টাকা। বাজার চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ। আরে কি অবস্থা, শাওন ভাই তো বরাবরই ধামাকা অফার দিয়েই যাচ্ছে প্রত্যেক হাটে। আমি দাম মারলে আরো কমে দিচ্ছি মাশাআল্লাহ। আর এই দর্শকরা কিন্তু এই জন্য আপনার ভিডিও দেখে যে শাওন ভাই অনেক কম দামে পাখি দিচ্ছে। মাশাআল্লাহ, দেখেন ভালো পাখি দিচ্ছে শাওন ভাই, কমের মধ্যে অনেক কম। আর এই যে এখানে লং টেল গুলো, লং টেল গুলা ধামাকা অফার, অনলি 1300 টাকা। 1300 হ্যাঁ জোড়া, তারপরে সব রানিং জোড়া। মাশাআল্লাহ। দেখেন দর্শক, আপনারা যারা লং টেন খুঁজতেছেন ভালো কোয়ালিটি ফুল এবং কম দামের মধ্যে, তারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বার আমরা বলে দিব। প্রিন্সও আছে কিছু, হ্যাঁ প্রিন্সগুলো 400 টাকা। 400, মাশাআল্লাহ 400 টাকা হলো প্রিন্সগুলো পাওয়া যাবে। আর এবার জাবা তো অনেক কমে দিবেন শাওন ভাই। বাবা আসলে মূলত এখন শীতের সময় তো, হ্যাঁ শীত চলে আসছে, হ্যাঁ ব্রিডিং বেশি সময় নাই, ব্রিডিং সিজন। এখন যাদের কাছে পাখি আছে সবাই ব্রিডিং এ দিচ্ছে। জি, এখন জাবার কালেকশনটা করা খুবই মানে কঠিন। দেখেন বাজারে জি জাবার পরিমাণ খুবই কম। জি, তাহলে এখন জাবা কিন্তু নাই। যাবার জন্য কি করতে পারবেন দর্শকদের? জাভা আসলে গেল 2-3 হাট যারা পাখি কেনা বেচা করছে, জি হয়তো আমার ভিডিও দেখলে বলতে পারে যে জাবার দাম ভাই কম রাখতেছে না বেশি। হ্যাঁ হ্যাঁ, এখনকার বর্তমান প্রাইস অনুযায়ী জি আপনি তুলনা করে দেখেন, আমার কাছে দাম কম। দাম কম, দেখি দাম কমটা কত। আমি কালোগুলো রাখতে পারবো অনলি 1300 টাকা। 1300 হ্যাঁ রানিং, রানিং। মাশাআল্লাহ। সাদাগুলো রাখতে পারবো অনলি 1400 টাকা। 1400, জি। তাই সমান করে দেন সাদা কালো। না সাদা কালো সমান, সাদা কালো কালো একবার সমান করে দেন। মানে আমার একটু কেনা বেশি দামে আছে তো, সাদাটা একটু বেশি দাম না, কেনা দাম বেশি।
আচ্ছা যাই হোক 1300 আর 1400 মধ্যে পেয়ে যাচ্ছে। আর এই ডায়মন্ডগুলো অনলি 600 টাকা। 600, আর একটু কমবে? আর কমবে না, এটা রানিং পেয়ার, আর কত কমাবো ভাই? আচ্ছা ঠিক আছে, আর কমাবো না আমরা। এখানে চলে আসি, এখানে অনেকগুলো কোকাটাল দেখতে পাচ্ছি। লটিনো কোকাটালগুলো 4500 টাকা। 4.5? এটা তো কমেই দিচ্ছেন মোটামুটি। অবশ্যই। এটা কি রানিং? না রানিং না, এগুলো হচ্ছে আপনার 7 মাস 8 মাস। 7 থেকে 8 মাস নিয়ে কিছু দিন অনেক সুন্দর হবে। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো নিয়ে তাড়াতাড়ি হয়তো 2-3 মাস পালার পরে বেরিয়ে চলে যাবে। 3-4 মাস পালতে। 3-4 মাস পালতে হবে। আর এই যে এই ফোনগুলো কত পড়বে? ফোনগুলো রানিং 3000 টাকা। 3000। আর এই যে হোয়াইট ফেজের মধ্যে একটা আছে, একই দাম। একই সিনামন যা আছে 3000 জোড়া। মাশাআল্লাহ, অনেক কমে দিচ্ছে। আর এই যে কুনুরের এই জোড়াটা গ্রিন চিক, কুনুর গ্রিন চিক রেড ফ্যাক্টর, এই পাখি জোড়া খুবই সুন্দর হবে এবং রানিং পেয়ার হবে। কালারফুল, যদি দেখেন কালার কত অনেক সুন্দর। রেড ফ্যাক্টর, ফুল রেড ফ্যাক্টর। হ্যাঁ, অনেক সুন্দর। যদি কোনো ভাই নিতে চায় 8000 টাকা। 8000? হ্যাঁ, নরমালি গ্যারান্টি আছে এবং ডিম বাচ্চাতে গ্যারান্টি। মাশাআল্লাহ, 8000 টাকা ভাই কুনুর। আবার লটিনেতে চলে আসছি আমরা। এখানে যেগুলো 4-5 মাস বয়স, 5 মাস না, 4 থেকে 5, এগুলো 600 টাকা। 600 রেড আই। হ্যাঁ, আর যেগুলো হচ্ছে অ্যাডাল্ট ওগুলো 1000 টাকা। ও অ্যাডাল্টগুলো 1000। মাশাআল্লাহ। আর এলবিনো আছে শান ভাই? হ্যাঁ, অ্যালবিনো 600 টাকা। 600 টাকা জোড়া। আর রেগুলার এই ক্লাসিক বাজিকারগুলো? রেগুলার এই ক্লাসিক বাজিকারগুলো আপনার যদি ভিডিও দেখে কোনো ভাই আছে, জি, অনলি 540 টাকা। 540 রানিং পাখি। ইংলিশ আছে নাকি? না, এখানে ইংলিশ নাই, কিন্তু টেস্টেড আছে। আচ্ছা আচ্ছা, টেস্টেড আছে। জোড়া কত? 540 জোড়া জিজ্ঞাসা করছে ভাই দর্শক। আর এখান থেকে নিলে আর নিচে দাম 330। 330। এগুলোর বয়স কত? এগুলোর বয়স 4 মাস। 4 মাস, একটু বাচ্চার মধ্যে, কিন্তু খুব তাড়াতাড়ি এরা অ্যাডাল্ট হয়ে যাবে। নিউ অ্যাডাল্ট পর্যায়ে আছে। এরা নিলে হচ্ছে 700 টাকা। 400 টাকা? এটা 300 না 400? 300। 330। মাশাআল্লাহ, একদম পাইকারি প্রাইস দিয়ে দিচ্ছে 330। শান ভাই, আপনার নাম্বার তো সবাই খুঁজবে, কম দামে পাখি দিচ্ছেন, নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বার 01719 01719 460 460 179। 179। জি। লোকেশন মিরপুর 1। মিরপুর 1। দেখা হবে পরের হাটে ধামাকা অফার নিয়ে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন আপনি? আমি কয়েক হাটে আপনার এই যে হাড়ি সহজে ফ্যামিলি প্যাকেজ এটা দিতে পারি নাই, কারণ আপনি পরে আসছেন, আমি আগে করে চলে গেছি। হ্যাঁ, একটু আসা দেরি হওয়ার কারণে। তো আজকে মিস করবো না আমরা। আজকে অনেকগুলো হাড়ি দেখতে পাচ্ছি, এখানে 5টা হাড়ি আপনাদের দেখাবো, একটা এক করে পাখি, কি পাখি আছে এবং কতগুলো বাচ্চা আছে এবং কি দামে হচ্ছে শুভ ভাই সেল করবে। আমরা এই পাশ থেকেই শুরু করি। এখানে ক্লাসিকের একটা জোড়া দেখতে পাচ্ছি, 4টা বাচ্চা দেখতে পাচ্ছি। 5টা বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন, আমি ক্যামেরাতে ফুল দেখানোর চেষ্টা করতেছি। 5টা বাচ্চাই আছে এবং ডিম মনে হয় আরো একটা দিছিল, মানে অনেক বেশি ডিম করে, অনেক ডিম। আচ্ছা মাশাআল্লাহ। এটা কত পড়বে? 1600। কম হবে? 1500 হলে হয়তো ছেড়ে দেবে। এটা এখানে খাওয়াই দিচ্ছে, এই হাড়ের মধ্যেই খাওয়াই দিচ্ছে বাচ্চাকে। মাশাআল্লাহ। এখানে মনে হয় লুটিনোর একটা ফ্যামিলি। মেলটা আলাদা করে রাখছি, মেলটা আলাদা করে রাখা আছে। বাচ্চা 1 2 3 4টা বাচ্চা। মেল একসাথে দিয়ে দিবেন যখন নিবে। কত পড়বে? এটা পড়বে হচ্ছে আপনি 38 টাকা। রেড আই। রেড আই সব বাচ্চা রেড আই। দাম বেশি হওয়ার কারণটা বলে দিয়েছে সৌ ভাই, সেটা হচ্ছে রেড আই, এই কারণে দামটা একটু বেশি। এই পাশে হাড়িতে চলে আসি, এগুলো তো সব বড় হয়ে গেছে বাচ্চা। মাশাআল্লাহ, একটু খাওয়া শিখছে, বড় হয়ে তারপরে তো খাওয়াচ্ছে, বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতেছে। কত পড়বে এটা ক্লাসিক? এটা পড়বে 1400 টাকা। কয়টা বাচ্চা? 3টা বেবি 1400 টাকা পড়বে। মাশাআল্লাহ। এখানে লটিনো, আবার এলবিনো। এটা কি লটিনোর ঘর থেকে এলবিনো বের হয়? লটিনোর থেকে আপনার একটা বাচ্চা এলবিনো বের হতেই পারে। হ্যাঁ, একটা বের হয়েছে তো, দেখতে পাচ্ছি আমরা। ম্যাক্সিমামের ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে একটা বাচ্চা এলবিনো। একদম দেখেন, এত সুন্দর কালার আসছে। এলবিনো, লটিনের ঘর থেকে এলবিনো। এখানে বাচ্চা আছে 1 2 3 4টা মনে হয়। কত পড়বে এটা? একই দাম, এটা হয় 3800 টাকা। 3800। একটু কমায় রাখেন সবাই, কেউ যদি ফোন দেয় একটু কম রাখেন, সামান্য কিছু কম রাখেন। এখানে একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি বালদিকারের বাচ্চা সহ। এটা কত পড়বে? এটা 1400 টাকা। ক্লাসিকের একটা ফ্যামিলি, কিন্তু কালার অনেক সুন্দর মাশাআল্লাহ।
তাহলে এই হলো হাড়ির সেটআপ। আর এখানে এই গ্রেগুলো কত পড়বে? এখানে গ্রের আপনার বাচ্চাগুলো পার পিস 1500 টাকা। বাচ্চাগুলো আপনারা টেম করাতে চাইলে টেম করতে পারবেন। টেম করানো যাবে 1500 টাকা। 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। অলরেডি টেম আছে তো এখনো, হ্যাঁ এখনো নিজেকে খাওয়ায় ফুল টেম। একদম রানিং পাখি কোকাটেল ফুল টেম দেখতে পাচ্ছেন। ফুল টেম নিয়ে টেম করাইতে পারবে। জি মাশাআল্লাহ। এগুলো 1500 টাকা টেম আছে এবং আবার নিয়ে টেম করবে 2500 টাকা। 2500 এইটা রানিং পাখি। আচ্ছা ওইগুলো 1500। ওগুলো বাচ্চা পাখি। এই বাচ্চাগুলো পুরো টেম করাতে হবে, আর ওটা টেম করা। এই পাশে ফিন্স তো কম আজকে। ফিন্স ভাই এই যে বিক্রি করে দিচ্ছে, এক ভাই নিয়ে নিল 500 এই নিয়ে নিচ্ছে। ও এক ভাই নিয়ে নিচ্ছে। তো কত করে বেচলেন বলা যাবে? 500 টাকা জোড়া ভাই। 500। ফিন্সের দাম কি বেড়ে গেছে? এছাড়া এখানে বালতিকের জোড়া দেখতে পাচ্ছি। এখানে বাচ্চা আছে। বাচ্চা কত পড়বে? 300 টাকা জোড়া। 300 কমে দিচ্ছে। আর এই চিনামনটা টেম পাখি। টেম পাখি চিনামন আলাদা রাখছি, এটাও টেম ফুল টেম। ফুল টেম চিনামন এটা একটা ফিমেল পাখি। আচ্ছা মাশাআল্লাহ। আপনারা চাইলে এই ফিমেলটা আর ওই মেলটাও নিতে পারেন, অনেকে যদি জোড়া টেম চান একসাথে করে নিতে পারবে। কত পড়বে এটা? এটার দাম 3200 টাকা। 3200 চিনামন তো চিনামন। আচ্ছা এছাড়া এই পাশে আর হচ্ছে আউল দেখতে পাচ্ছি। আউল কত পড়বে? 2200 টাকা। 2200। আউল ছাড়া আর এখানে কি আছে? আছে এক জোড়া চেরি। চেরি জোড়াটার দাম আছে 2000 টাকা। চেরি 2000। এইটার সাথে ওই নিচে আর একটা বক্স খাবারের বক্সে আছে। এটা কত পড়বে? 2000 টাকা। 2000। আর গোল্ডিয়ান একটা? গোল্ডিয়ান নটটা পড়বে 1500 টাকা। আচ্ছা আর এই পাশে এই যে লং টেম গুলো জোড়াটা 800 টাকা। লং টেল তো একটাই। মেলটা হচ্ছে আপনার 900 টাকা। 900 টাকা। আর এই যে এটা কি কি যেন বলে এটাকে? এটা পাল বেঙ্গলি। পাল বেঙ্গলি কত পড়বে? এটা জোড়া হচ্ছে আপনার 800 টাকা। আর সিঙ্গেল একটা মেল আছে এটা 400। 800 আর 400 জোড়া হচ্ছে 800। আর জাবা সাদাগুলো? জাবা সাদাগুলো ভাই 1700 টাকা। 1700। আর ওইখানে এই যে পাইট ব্ল্যাকের জোড়াটা কালো জোড়াটা ভাই 1400। 1400। ডায়মন্ড? ডায়মন্ড জোড়া ভাই 700 টাকা জোড়া। 700। একদম রানিং পাখি। একদম রানিং পাখি 700 টাকা জোড়া। আর নিচের লটিনো এলবিনো? লটিনোগুলো ভাই 1200 1200 এবং 1100। আর এই যে সাদা ক্রেস্টেড গুলো? সাদা ক্রেস্টেডগুলো 400 টাকা জোড়া। হ্যাঁ। আর কালোগুলো 300 টাকা। কালোগুলো 300 টাকা। এই ছিল আজকে শোবে পাখির সাথে টোটাল পাখির ভিডিও। আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের যাতে ফোন করেন। 0760 0760 56 86 56 56 73 73 56। 56। ধন্যবাদ। লোকেশন? লোকেশন মিরপুর 1 দারুসালাম থানা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাশেম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আজকে কই টেম পাখি তো কোলে নাই আজকে? আছে তো ওই যে টেম পাখি সুপার টেম। টেম পাখি সুপার টেম রেখে দিয়েছেন, আজকে তো কোলে নাই এই জন্য। না একটা থাকে হাতে, একটা থাকে টেম কোলে। পাখি এই টেম পাখি সুপার টেম। অনেকগুলো টেম পাখি নিয়ে আসেন আজকে, তো অনেক বাচ্চাও নিয়ে আসেন। হ্যাঁ বাচ্চা নিয়ে আসবেন। আমরা হচ্ছে এক পাশ থেকে যাই কাশেম ভাই, শুরু করে এই পাশ থেকে শুরু করে এখানে লটিনো একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ এটা হলো আপনার সেলফিট। 2500 টাকা। 2500। আর এগুলো 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। আর এই গ্রেটা? এটাও টেম। টেম। হ্যাঁ এতক্ষণ হান্নাস লাগা রাখছিলাম, এখন খুলে রাখছি। কত পড়বে? এটা 3000 টাকা পড়বে। 3000 টাকা পড়বে। বাচ্চা তো নিয়ে আসেন মাশাআল্লাহ অনেকগুলো। অনেক বাচ্চা অ্যালবিনো বাচ্চাগুলো 3000 টাকা পার পিস চাওয়া দাম। এলবিনো 3000 টাকা চাওয়া দাম। 2500 হলে মনে ছেড়ে দিবে কাশেম ভাই। যদি জোড়া নেয় 5000 টাকা ছেড়ে দিবে। 2500 হ্যাঁ 5000 টাকায় ছেড়ে দিবে। আর এছাড়া লাভবার্ডের বাচ্চা আছে? লাভবার্ডের বাচ্চাগুলো 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। আর এগুলো দাম চাই 1800, একদম 1500 টাকা পার পিস। 1500 লটিনো কোকাটেলের বাচ্চা। আর এছাড়া এখানে এই বাচ্চাগুলো বাজিগারের বাচ্চা আছে, এটা হলো ইংলিশ আর বাংলাদেশের ঘর থেকে আসে। ইংলিশ আর বাংলাদেশের ঘর থেকে আসে। এটা কত পড়বে? 500 টাকা। আর এগুলো 300 টাকা পার পিস। 500 টাকা, বাকিগুলো 300 টাকা। এগুলো হচ্ছে বাজিগারের বাচ্চা, যারা টেম করাইতে চান বাজিগারের এগুলো নিয়ে টেম করাইতে পারবে। আর এছাড়া নিচে কি আছে? নিচে লরি আছে, লাভবার্ড আছে। লাভবার্ড আছে। লাভবার্ড কত পড়বে এটা কাশেম ভাই? এটা 4500 টাকা। 4500। জি মাশাআল্লাহ। লরিটা কত পড়বে? এটা 35000। 35000 রানিং নিউ নিউ অর্ডার। 35 35। এছাড়া এই কোনগুলো তো আপনার? কোনগুলো 8000 টাকা জোড়া। 8000? জি যেটাই নেই এই কালার খালি টেমটা বাদে 8000 টাকা। ওই এইটা বাদে? হ্যাঁ টেমটা বাদে। ওই টেমটা বাদে। টেমটা কত পড়বে? ওটা পড়বে 8500 টাকা। 8500 একটাই? একটাই। আর বাকিগুলো যা আছে সব জোড়া 8000। 8500। লাভবার্ড আছে অনেকগুলো। লাভবার্ড এই সুপার টেম। এটা এইটা একদম সুপার টেম। এটা আমার বাসায় ছেড়ে দিলে হাতে চলে আসে। হাতে চলে আসে। এটা বড় 5000 টাকা। অপালাইন না? অপালাইন 5000। 5000 একটাই। এটা মেল না ফিমেল? এটা মেল। মেল। আর এই বাকিগুলো? বাকিগুলো 2500 3000 টাকার মধ্যে। 2500 3000 কি পিস না জোড়া?
পার পিস 2500 থেকে 3000 টাকা। আর এছাড়া এখানে একটা লাভবার দেখতে পাচ্ছি, এই জোড়াটা হলো 5000 টাকা ব্রিডিং পেয়ার 5000 টাকা। জাবা আছে অনেকগুলো, যাবা 1500 টাকা জোড়া। এটা কি বাচ্চা না রানিং? রানিং আছে, নিউ অ্যাডাল আছে। রানিং নিউ অ্যাডাল 1500 টাকা জোড়া। আর এখানে ইয়েলো গুলো 500 টাকা নরমাল, ইয়েলো 500 টাকা পার পিস। আর এই যে জিবিটা 3000 টাকা জোড়া, নিউ অ্যাডাল 3000 টাকা জোড়া। কিছু কম করা যাবে তো? কিছু কম করা যাবে। আচ্ছা। আর টিসিবিটা 1500 টাকা পিস। এই টিসিবিটা 1500 টাকা পিস। মাশাআল্লাহ। আর কি নিয়ে আসছে? এই ছিল। কাকিম ভাই আপনার নাম্বারটা বলে দেন। 0167 459 44 55। ঠিকানা মোহাম্মদপুর ঘাটারচর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আদনান ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে কি কি নিয়ে আসছেন আদনান ভাই? আজকে নরমাল তেমনটা কিছু না, নরমাল কিছু পাখি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি অনেক পাখি নিয়ে আসছে আদনান ভাই। আমরা একটু দাম সম্পর্কে দর্শকদেরকে আইডিয়া দিয়ে দিই। জি, যারা সাবস্ক্রাইবার আছে আমার বা ভিউয়ার্স আছে তাদেরকে। জি, এই এগুলো বাজিগার জি, বাজিগার আছে। নরমাল গুলো 600 টাকা করে, নরমাল 600, আর ক্রিস্টেড গুলো আপনার 1500 টাকা করে। টেস্টেড 1500। জি। আচ্ছা, নিচে এটা হচ্ছে লেসউইং ফিমেল। লেসিং ফিমেল। জি। এটা কত পড়বে? এটা চাচ্ছি তো 18000 টাকা রাখা যাবে আর কি। 18000। 18000 আরেকটু কম করা যাবে মনে হয়? আপনার সাবস্ক্রাইবারদের জন্য আর কি কিছুটা চেষ্টা করব। চেষ্টা করা যাবে, কম করা যাবে। জি। আর এখানে একটা লরি দেখতে পাচ্ছি। লরি মেল, এটা মেল। বেঙ্গল লরি। আচ্ছা, মেল। এটাও চাচ্ছি 18000 টাকা। এটাও তো রানিং মনে হয় না? আর এটা রানিং। এটা বয়স কত? এটা বয়স হচ্ছে এই 3বার ডিম বাচ্চা করা। 3বার ডিম বাচ্চা করা। তো এটা আপনার চাইলে নিতে পারবেন। চাওয়া দাম হচ্ছে এটা চাওয়া দাম হচ্ছে চাইতে 23, 18 হলে সেল করা যাবে। 18 হলে সেল করা যাবে। মাশাআল্লাহ। এই পাশে আরো কোকাটেল নিয়ে আসেন অনেকগুলো, হোয়াইট পেজের মধ্যে আছে, চিনামনের মধ্যে আছে। সিনামন গুলো আপনার 5000 টাকা জোড়া। চিনামন 5000। জি। আর হোয়াইট পেজ? হোয়াইট পেজ হচ্ছে আপনার 8000। 8000। যেহেতু এগুলো থেকে আপনার অ্যালবিনো বেবি বের হয়েছে। অ্যালবিনো, ফুল অ্যালবিনো বের হয়। হ্যাঁ, মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি মনে অনেকগুলো হচ্ছে ব্ল্যাক আই অ্যালবিনো বের হয়ে যায়। ব্ল্যাক আই। ব্ল্যাক আই, হ্যাঁ। এছাড়া এই পাশে আরো কোন দেখতে পাচ্ছি। জি। কোনগুলো কত পড়বে? কুকুরগুলো এগুলো পড়বে আপনার জোড়া, পাইনাপেলটা পড়বে 9000 টাকা। পাইনাপল 9000। জি। আর এই যে গ্রিন চিক একটা দেখতে পাচ্ছি। গ্রিন চিকটা আছে আপনার, এটা মারুন ভ্যালি গ্রিন চিক। মেরুন ভ্যালি। হ্যাঁ। কত পড়বে? এটা পড়বে আপনার 7000 টাকা। 7000। আর এই লরির জোড়া? লরিটা হচ্ছে 38000 টাকা চাচ্ছি। এটা 38000 চাওয়া দাম। জি। আচ্ছা। আর এছাড়া এখানে গোল্ডিয়ান এক পিস আছে, এটা 2000 টাকা। এটা মেল আছে? মেল। মেল 2000। লাভবার্ড এটা 7000 টাকা জোড়া। 7000 টাকা জোড়া। আর তার কুইজিন আছে, তার কুইজিনটা রাখা যাবে আপনার 14000 টাকা জোড়া। 14000 টাকা জোড়া। আর একটা সিঙ্গেল ফিমেল আছে, ওটা 7000 টাকা। এই পাশে যেটা? জি, জি। 7000। জি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কোনোর আরেকটা এই পেয়ারটা পড়বে 12000 টাকা জোড়া। 12000 রানিং। রানিং পেয়ার। পাইনাপেলটা? পাইনাপেলটা পড়বে আপনার 14000 টাকা। 14000। জি। এটাও তো রানিং? এটাও রানিং। মাশাআল্লাহ, রানিং পাখি নিয়ে আসছেন অনেকগুলো। তো এই ছিল আজকে আদনান ভাই পাখির সেটআপের পাখি এবং তার ভিডিও। আপনার নাম্বারটা বলে দেন আদনান ভাই। 0156 0156 848 848 1551। 1551। লোকেশন ইস্টার্ন হাউজিং, মিরপুর। ধন্যবাদ আদনান ভাই। ধন্যবাদ আপনাকেও। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন আপনি? এই তো ভাই আছি আপনাদের দোয়া, আজকে আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। জি বড় ভাই। কোন পাশ থেকে আপনার? এই লাভবার্ড থেকে শুরু করেন। এই লাভবার থেকে শুরু করি। এখানে অনেকগুলো লটিনো অপালাইন এবং রানিং। হ্যাঁ, 3টা রানিং মেল আছে অপালাইন। 3টা রানিং মেল আছে অপালাইন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত পড়বে রানিং মেল গুলো পার পিস 3000 টাকা করে পড়বে। পার পিস 3000। 3টা আছে, 3টাই মেল। 3টে আছে, 3টাই মেল। হ্যাঁ। এই 3টাই মেল। আর ওই পিস গুলো? পিস গুলো 4000 টাকা করে জোড়া। 4000 করে জোড়া। রানিং? রানিং। একদম ফাইনাল প্রাইস? হ্যাঁ, ফাইনাল প্রাইস। এক পিস আছে 6 মাস বয়স, এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। এই মাঝখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 6 মাস বয়সে, এটা পড়বে 1800। জি। 200 টাকা কম। আর এখানে এই লটিনোর এই জোড়াটা? এই জোড়াটা পড়বে 7000 টাকা। 7000 রানিং? রানিং। রানিং। এই জোড়াটা? এই জোড়াটা 7500 টাকা পড়বে। 7500। এটা অলরেডি হাটের ভিতরে এই খাঁচার মধ্যে বিট করছে। এইখানেই? এইখানেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিট করা পাখি, রেজাল্ট করা পাখি যেটা বলে। রেজাল্ট করা পাখি। আর এখানে 15 একটা জোড়া দেখতে পাচ্ছি। 15 এটা মাস্টার পেয়ার, একেবারে ডিম বাচ্চা করা। হ্যাঁ, দুইটা দুই ফ্যাক্টর, একটা গ্রিন চিকের মধ্যে নাকি? হ্যাঁ, একটা ইয়েলো সাইড, একটা গ্রিন সাইড। গ্রিন সাইডে কত পড়বে? এই পেয়ারটা পড়বে এটা থেকে 7000 টাকা। 7000 রানিং? রানিং। মাশাআল্লাহ, কমে কিন্তু দিচ্ছেন রানিং পেয়ার সোহাগ ভাই। আর ডায়মন্ড ডব নিয়ে আসছেন? ডায়মন্ড 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া রানিং। রানিং। যে কালারই নেই? জি।
800 টাকা জোড়া। আর এখানে জামা দেখতে পাচ্ছি, জামা 1000 টাকা জোড়া। 1000? হ্যাঁ, যে যেটাই নিক। যে যেটাই নিক। বাচ্চা নিয়ে এসেছেন অনেক, আজকে অনেক বাচ্চা নিয়ে আসছে, অনেক বাচ্চা, মানে বিশাল। সবচেয়ে বেশি আজকে বাজারে কালেকশন, বাচ্চার কালেকশন সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই এখানে অনেকগুলো লুটিনো কোকাটেলের বেবি নিয়ে আসছে। আমরা দামগুলো বলে দেই। লুটিনো পাল যেগুলো সেগুলো নিলে পড়বে হইতেছে 2200 টাকা। পালগুলো 2200 টাকা। আর শুধু লুটিনো যেগুলো সেগুলো নিলে পড়বে হইতেছে 2000 টাকা। তারপর এই গেরে হোয়াইট ফেস যেগুলো সেগুলো নিলে পড়বে 1600 টাকা। 1600। এই গেরে নিলে পড়বে 1500 টাকা। 1500। ফন নিলে পড়বে 1600 টাকা। 1600। লাভবার্ডের বেবিগুলো নিলে পড়বে 1500 টাকা। হ্যাঁ, ভায়োলেট অফলাইন। কয়টা আছে? ভায়োলেট অফলাইন আছে 5 পিস। 5 পিস। ফাইনাল দাম একদম ভাই, যেগুলো বলি সবই একদম। আচ্ছা, ঠিক আছে। আর ওখানে বাজরিগারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাজরিগার 200 টাকা পিস। অনেকে বাজরিগারের বাচ্চা চায় তো, এর কারণে নিয়ে আছে না? 200 টাকা পিস। 200 টাকা পিস। একটু কম করা যাবে মনে হয়? আর কম করা যায় না, এর চেয়ে কম করা যায় না। আর এই নিচের এই বাজিগার গুলো কি আপনার? জি, বাজরিগার গুলো আমার। এগুলো কত পড়বে সোহাগ ভাই? বাজিগার গুলা ক্লাসিক যেগুলো আছে এগুলো নিলে 600 টাকা জোড়া পড়বে। 600 টাকা জোড়া। আর লুটিনো যেগুলো আছে এগুলো নিলে 800 টাকা জোড়া পড়বে। এগুলো 800 টাকা জোড়া। আর বাচ্চা নিলে 400 টাকা জোড়া। বাচ্চা এখানে আছে? হ্যাঁ, এখানে আছে। আচ্ছা, দেখে অল্প কিছু পরিমাণ আছে, দেখাই দিব, সমস্যা নেই। দেখে দেওয়া যাবে। আর কেউ পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে দাম আর একটু কম করা যাবে। আর একটু কম করা যাবে। ধন্যবাদ। আমার চ্যানেলের জন্য একটু শুভকামনা দিয়ে নাম্বারটা বলে দেন। নাম্বার হইতেছে 0196 52 73 664। লোকেশন মিরপুর কালসি। জি। এই হাটি করেন না অন্য হাটে করেন? সব হাটি করি, শুধু মঙ্গলবার আর বৃহস্পতিবার বাদে। দেখা হবে পরে হাটে। জি, বড় ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইব্রাপু কেমন আছেন? আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ। একটু মাইকটা কাছে নিয়ে বলেন যাতে দর্শকরা আপনার কথা শুনতে পায়। তো আজকে কি কি নিয়ে আসেন ইব্রাপু? আজকে ককাটেল আছে, কুনুর আছে, লাভবার্ড, জাবা। কোকাটেল, লাভবার্ড, কোনুর, জাবা। আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে এলবিনো একটা কোকাটেল দেখতে পাচ্ছি। হ্যাঁ, সিঙ্গেল, এটা ফিমেল। সিঙ্গেল কত পড়বে? এটা পড়বে 5500। 5500। মেল না ফিমেল? ফিমেল। ফিমেল। আর এই গ্রেটা? গ্রেটার পেয়ার ওটা পড়বে হচ্ছে 6000 টাকা। 6000। গ্রে একটা পেয়ার এখানে 6000 টাকায় পাচ্ছেন। কিছু কম করা যাবে আপনি? হ্যাঁ। আচ্ছা, আর এই লাভবার্ড গুলো? লাভবার্ড গুলো 5000 টাকা করে পেয়ার। 5000 টাকা করে পেয়ার। যে কালারে যে কালার যে মিটিশন নিলে 5000। জাবা এখানে দুই কালারের, একটা সিলভার। সিলভারটা ফিমেল আর ব্ল্যাকটা হচ্ছে মেল। জোড়া দিয়ে আছে? হ্যাঁ, রানিং। রানিং। ডিম বাচ্চা করা। কত পড়বে? এটা পড়বে হচ্ছে 1800 টাকা। 1800 টাকা পড়বে। আর এইখানেও কোকাটেল এলবিনো এক জোড়া আছে। কলকাতা অ্যালবিনোটা নিউ অ্যাডাল, ওটা পড়বে 12000 টাকা জোড়া। 12000। আর ফনটা হচ্ছে মেল, ওটা পড়বে 3000 টাকা পিস। ফনটা 3000 ফিক্স। পিচ। আর এখানে এই চিনামন হোয়াইট ফেস। চিনামন হোয়াইট ফেস, এটা হচ্ছে পেয়ার, এটা পড়বে 9000 টাকা। 9000। হ্যাঁ, কিছু কম করা যাবে না আপু? কিছু কম করা যাবে। কিছু কম করা যাবে। আর এই সানের এই জোড়াটা? সানের জোড়াটা পড়বে 55000 টাকা। 55000। ডিএনএ করা আছে? আর ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম। মেল ফিমেল কনফার্ম করা আছে। 55000 পড়বে। আর এখানে কোন নিয়ে আসেন অনেকগুলো? হ্যাঁ, কুনুর গুলো 11000 টাকা করে পেয়ার। 11000 পেয়ার। গ্রিন চেক এবং পাইনাপেল। যেটাই নেই 11000 করে পেয়ার। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে 10000 টাকা করে রাখবে। 10000? হ্যাঁ। মোর্শেদেন পেজ থেকে ফোন করলে 10000 রাখবে আপু। মেল ফিমেল কনফার্ম করে দিবেন, সবগুলোই রানি। এছাড়া এগুলো আপনার ইব্রাপু? হ্যাঁ, হ্যাঁ। এলবিনো গুলো কত? এগুলো চা হচ্ছে আপনার 15000 টাকা পেয়ার। 16? হ্যাঁ, 15। আচ্ছা, 15000 চাওয়া দাম। আর এখানে পালের মধ্যে পাল, এটা চা হচ্ছে 9500 টাকা পেয়ার। 9500। এটার সাথে এটার জোড়া? হ্যাঁ, পেয়ার। 9500। এই ছিল না আজকে বাপু? নাম্বারটা বলে দেন। 01811 01811 7272 7272 91। লোকেশন? মিরপুর 6। মিরপুর 6। থ্যাংক ইউ আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চলে আসলাম জুলহাস ভাইয়ের সেটআপে। জুলহাস ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো। বেচা বিক্রি ভালো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। আজকের জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ। তো কি কি পাখি আমরা নিয়ে আসছি আজকে জুলহাস ভাইয়ের সেটআপে একটু দেখি। এখানে দেখতে পাচ্ছি এটা কি জোড়া জুলহাস ভাই? স্পেস ভাই। স্পেস কালারটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা একবারে ইউনিক কালার। ইউনিক একটা কালার। এটা একটা একদম 4000 টাকা ভাইয়া। 4000? এটা কি রানি? একবারে ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মানি ব্যাগ গ্যারান্টি? মানি ব্যাগ গ্যারান্টি। মানি ব্যাগ গ্যারান্টি। 4000? 4000। আচ্ছা, এটা 6500 টাকা। অপালাই। এটাও মানি ব্যাগ গ্যারান্টি। 6.5? একবারে গ্যারান্টি মানি ব্যাগ সহ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাইন ফিশার আছে। জি। এটা পড়বে 5000 টাকা। 5000। বাকি যেগুলো আছে 2500 টাকা পিস। বাকিগুলো 2500? জি। মাশাআল্লাহ। আর
এখানে যেগুলো আছে এগুলো 5000 টাকা পিস। 5000 টাকা পিস। এখানে দুইটা পাখি ডিএনএ করা আছে আর দুইটা ডিএনএ করা নাই। ওই ইউরিংটা মনে হয় ডিএনএ করা। হ্যাঁ ইউরিংটা ডিএনএ করা। আর দুইটা ডিএনএ করা নাই ছিল, এটা বিক্রি হয়ে গেছে। যেটাই নিবে 5000 টাকা পিস, পার পিস 5000। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আর নিচে বালদিকের আছে, জেপি গুলো কত? জেপি গুলো 2500 টাকা পেয়ার। 2500। হ্যাঁ মাশাআল্লাহ। আর কি আছে? একটা হলুদ আছে, ওটা পড়বে একদম 2000 টাকা। এই হলুদটা? হ্যাঁ এটা আর রেইনবো গুলো 500 টাকা পার পিস। আর রেইনবো আছে না এটা? হ্যাঁ রেইনবো গুলো 500 টাকা পার পিস। 500 টাকা পার পিস। এখানে এক জোড়া আছে জুটি, এখানে জেপিটা কত পড়বে? 2500 রানিং। 2500 রানিং। জি একদম। তারপরে এখানে ইমো আছে, ইমোগুলো পড়বে ভাই 1000 টাকা পেয়ার, আর লঞ্চেরলা পড়বে 1500 টাকা পেয়ার। এগুলো সব রানিং ডিম বাচ্চা করা। এখানে একটা সাদাটা কত? সাদাটা 1500 টাকা। 1500। আচ্ছা এখানে মাদিটা হলো ক্রিম ফেস ভাই। ক্রিম ফেস এইটা? হ্যাঁ মাদিটা ক্রিম ফেস আর পাইটটা হলো নট। এই জোড়াটা 6000 টাকা একদম, কোনো দামাদামি 6000 দামাদামি হবে না। আচ্ছা আর এখানে এই জোড়াটা 6 মাসের বাচ্চা, এটা একদম 4500 টাকা। দামাদামি হবে না, কোনো দামাদামি নাই না, একদম বিক্রির দাম বলে দিছি আমরা। হ্যাঁ বিক্রির দাম। মাশাআল্লাহ। আর এইখানে নিচে অনেকগুলো কোকাটেল নিয়ে আছে। নিচে গেরে যেগুলো আছে গেরেগুলো পড়বে পার পিস 1500 টাকা, মানে 3000 টাকা 1500। হ্যাঁ গেরেগুলো কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না। লোটনোটা পড়বে 3000 টাকা, এলবিনোটা পড়বে 5000 টাকা। এলবিনো 5000। হ্যাঁ আর এক জোড়া চিনামন আছে, এটা পড়বে 4000 টাকা। চিনামনটা 4000। হ্যাঁ কোনো দামাদামি মুলামুলি হবে না, একদম আমরা যা বলছি এই দামে বিক্রি হবে। হ্যাঁ তাহলে আপনার নাম্বারটা বলে দেন জুয়েল ভাই। 017 017 8010 8010 9955 9955। লোকেশন মিরপুর 12। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কামাল ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো তো আছি। আমরা একটা ভিডিও দিয়েছিলাম আপনার, হ্যাঁ। আজকে ওই বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে কি কি পাখি এসেছে আপনার এখানে আর কি কি নিয়ে এসেছেন এটার আইডিয়াটা একটু দিয়ে দিই। জি ইনশাআল্লাহ। এইটা হলো আপনার নিউ অ্যাডাল, 6 মাস বয়স, 6 মাস বয়স, লুটিনো রেড আই। লুটিনো রেড আই। হ্যাঁ কত পড়বে? এই জোড়াটা রাখা যাবে বিক্রির দাম জি একদম 4000 টাকা। একদম 4000। হ্যাঁ যেহেতু আমি সেল করেই দিব, জি 5 5.5 চাইলে আপনি একদম 4000 টাকা। 4000। আর এখানে এটা তো রানিং, এটা রানিং ফন মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ফন মাস্টার পেয়ার। হ্যাঁ এই জোড়াটা রাখা যাবে একদম 5000 টাকা। একদম 5000। একদম 5000 টাকা একদম রানিং। হ্যাঁ আর বাচ্চাগুলো সেল হয়ে গেছে, এই এক পিসই আছে, এক পিস আছে, বাচ্চা আরো সেল হয়ে গেছে। জি এই এক পিস বাচ্চা রাখা যাবে একদম 1000 টাকা। 1000 টাকা। একদম 1000 টাকা। এটা মাস্টার পেয়ার, গত হাটে তো দেখছেন বাচ্চাগুলো নিয়ে আসছিলাম। বাচ্চা দেখছি আমরা। হ্যাঁ গত হাটে বিক্রি করে ফেলছি, এই মাস্টার পেয়ারটা বিক্রি করে দিব একদম 7500। 7500 একদম 7500। কোনো দামাদামি হবে? কোনো দামাদামি হবে না, কারণ 7500। যারা পাখি চিনে জি ফিমেলটা দেখলে বুঝতে পারবে একটা পাখির দামে আমি দুইটা পাখির দাম চাইছি। রাইট রাইট। আর এটাতে আপনার এইটাও আমার। হ্যাঁ এটা কত পড়বে? এইটাও মাস্টার পেয়ার, এই মেলটা মিঠু মিঠু বলে ডাকে, এই মেলটা। হ্যাঁ এটা দিয়ে আমি দুইবার বাচ্চা করাইছি, দুইবার ডিম বাচ্চা করাইছি। এটা রাখা যাবে একদম 7000 টাকা। একদম 7000। কোনো দামাদামি হবে না। আচ্ছা এবার আবারও বলি, কামাল ভাই হচ্ছে আমাদের এর আগের ভিডিওতে বলেছিল তার সেটা বিক্রি করে দিবে না। আলহামদুলিল্লাহ আপনার গতবারে যে ভিডিওটা দিয়েছিলাম ওটার আমি খুব ভালো রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। এক ভদ্রলোক এসে 5 জোড়া পাখি নিয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক জোড়া অ্যালবিনো নিছে, 3 জোড়া লুটিনো আর 1 জোড়া পাল। শুকরিয়া। আমার চ্যানেলে যদি কেউ ফোন দিয়ে থাকে এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। না আলহামদুলিল্লাহ। আজকে বিকালেও ধানমন্ডি থেকে এক ভদ্রলোক আসতে চাইছে, তিনি বলছেন যে দামে যদি হয় তাহলে সে 4 জোড়া নিবে। আচ্ছা তারপরেও আমরা দর্শকদের বলে দেই কামাল ভাই হচ্ছে ফুল সেটআপটা বিক্রি করে দিবে। হ্যাঁ কামাল ভাই হচ্ছে তার সেটআপটা ছেড়ে দিবে, তার পোস্টিং হয়ে গেছে ঢাকার বাইরে। অনেকেই ফোন দিচ্ছে তার ফুল সেটআপ নেওয়ার জন্য, কামাল ভাই চেষ্টা করতেছে, অনেকেই যোগাযোগ করছে অলরেডি। আপনারা যারা চান, ওনার নিজের একটা খামার আছে বাসায়, চাকরির কারণে আসলে এটা কন্টিনিউ করতে পারতেছে না, আপনারা চাইলে কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করে তার খামারের ফুল সেটআপ সহ পাখি নিতে পারবেন। আর সবগুলোর সাথে ডিম বাচ্চা আছে, সবগুলোর সাথে ডিম বাচ্চা আছে, দেখে নিতে পারবেন। নাম্বারটা বলে দেন কামাল ভাই। হ্যাঁ আমার নাম্বার হলো 01916 01916 94 94 73 73 66। লোকেশন মিরপুর 12। লোকেশন মিরপুর 12। হ্যাঁ আর রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিয়ে দিব, কমে অনেক কমেই ছেড়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জুয়েল ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে। বেচা বিক্রি কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসেন জুয়েল ভাই? আজকে কোকাটেল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, কোনর আছে, কোকাটেলের বেবিও আছে। কোকাটেল, লাভবার্ড, বাজিকার, কোনর, কোকাটেলের বেবি। এই পাশ থেকে যাই। হ্যাঁ শুরু করে। পরে এই জোড়াটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিশার না? ফিশারের মধ্যে। এটা দাম চাওয়া হচ্ছে 6000 টাকা। দাম 6000। জোড়া মিলানো পাখি, জোড়া মিলানো কেউ চাইলে লোকাল ব্রিড, লোকাল ব্রিডে ফোন করে কমে নিতে পারবে আশা করি। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই। 5.5 5-এর মধ্যে ইনশাআল্লাহ আশা করা যায়। 5.5 পর্যন্ত আমি জানবো। মাশাআল্লাহ। আর এই পাইনাপল, হ্যাঁ এটা পাইনাপল কোনটা
কবুতরটা এটা হলো আপনার রেড ফ্যাক্টর। হ্যাঁ রেড ফ্যাক্টর, এটার দামটা হচ্ছে মাত্র 3,500 টাকা। 3,500। এটা আশা করতে ছেলে পাখি হবে। পাইনাপেল রেড ফ্যাক্টর ছেলে পাখি। আর এখানে লাভবার্ড নিয়ে এসেছেন অনেকগুলো। লাভবার্ড এখানে যে ফিশার দুইটা দেখা যাচ্ছে, ইয়েলো ফিশার ইয়েলো, এই দুইটাই ফিমেল। ফিমেল। আচ্ছা 3,000 টাকা পিস। 3,000 টাকা পিস। আর এই পাশে যেটা আছে এটা জোড়া। এটা 100% জোড়া। এটা কত পড়বে? এটার দামটা হচ্ছে 4,500। 4,500। এই জোড়াটা 4,500। 4,500। আর নিচে এখানে বাজিগার দেখতে পাচ্ছি। বাজিগার বলি এখানে অ্যালবিনো রেডাই আছে। রেডাইটার দাম পড়বে হলো আপনার এই যে দেখেন এই যে জোড়াটা, এই জোড়াটা 100% জোড়া, এটা 1,000 টাকা। 1,000। জি। আর বাকিগুলি 350 টাকা পিস। 350 টাকা পিস। মাশাআল্লাহ। আর এখানে লটিনো কোকাটেল এবং পাল আছে পালের মধ্যে। হ্যাঁ, পালগুলি পড়বে 3,500 টাকা পিস। আর নরমালের মধ্যে যেটি এটি 3,000 টাকা পিস। পালগুলো 3.5, নরমাল গুলো 3,000 টাকা পিস। এবং ছেলে মেয়ে মিলাই দেবো, ছেলে মেয়ে 100% কনফার্ম করে দিই। পাইনাপেলের আরেকটা জোড়া আছে। এই জোড়াটা মাত্র 6,000 টাকা। 6,000। জি। ছেলে মেয়ে মিলানো। মাশাআল্লাহ। আর এখানে বেবি, এখানে আছে বেবি, এটা একদম টেমের জন্য পারফেক্ট, টেমের জন্য অ্যালবিনো আছে, অ্যালবিনো এবং এখানে হোয়াইট ফেস আছে। তারপরে এখানে আবার লাভবার্ডের বেবি আছে। জি। লাভবার্ডের এটা কি? এটা হলো আপনার পিস ফেস। এটা কত পড়বে বেবি? বেবিটা দামটা হচ্ছে মাত্র 1,500 টাকা। একদম 1,500 হবে না। আর এলবিনোটা 3,000 টাকা, হোয়াইট ফেসটা মাত্র 1,500 টাকা। মাত্র 1,500। জি। এটাও 3,000। এটাও 3,000। এই ছিল না জুয়েল ভাই আজকে? আজকে এই পর্যন্ত কালেকশন। নাম্বারটা বলে দেন যাতে দর্শক। অবশ্যই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার যে পাখিগুলি ভাই দেখাইলো আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় আরো পাখি আছে, লাগলে দেওয়া যাবে। জি। তো আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912 04 94 27। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। পাখি নেওয়ার আগে আবারও ভালোভাবে ভিডিও কলে দেখে আবারও দামাদামি করে নিতে পারবেন। লোকেশন হচ্ছে টঙ্গি, চেরাগালি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।